গুড মর্নিং ফ্রেন্ডস, চলে এসেছি আমরা আবার আমরা আজকে আবার একটা জিনিস দেখাবো আপনাদের। একটা জিনিস বলার ছিল, সেটা বলা হয়নি তখনও। সেটা হচ্ছে আমি কালকে রাতে যখন আমি আসছিলাম মোটামুটি ওই 8:30 নাগাদ, 9টা নাগাদ, তো আমি দেখলাম একজন চুপচাপ বসছিল মানে কক কক করে ডাকছিল যখন ডিম পাড়ার সময় হয়। তো এবং আমি সকালবেলায় যখন যথারীতি এটা খুলি খাঁচাটা, তো আমি আবার একটা ডিম দেখতে পাই আজকে। দেখো আজকে ওরা ডিমটা পেড়েছে কোথায়, দেখো একদম এখানে, দেখো এখানটায় ডিমটা পেড়েছে। মানে আমার খাঁচার এদিকে ওরা গর্ত করেছে, এদিকটাতে ওরা একটু করেছে, কিন্তু ডিমটা পেড়েছে দেখো এখানটাতে। যাই হোক, আমি ভাবছিলাম যে প্লিজ, একদিন হয়ে গেল এখনও ডিম পারলো না। ডিমটা পেড়েছে হচ্ছে ও, দেখো আমার প্রচুর ও ডিমটা পেড়েছে। আমার মনে করেন কালকে ওই ছিল সারাদিন ওরকম করে বেড়াচ্ছিল, কিন্তু ও যতক্ষণ ডিম না পারছে আমাকে দেখতে পাইনি ডিম পাড়াটা। আমার মনে হয় দেখো এখনও ডাকছে। ওর এটাই দরকার যে ও ডিম পারবে, কিন্তু কোনো ভয় পায় না, ও সবসময় সামনাসামনি থাকে। যাই হোক, আর এ হচ্ছে আরেকটা, এও ডিম পারছিল, এও পারবে। এখানে আমার এই দুটো ডিম পারবে কন্টিনিউয়াস। আর এদিকে আমার বড়, ও একটু ছিল, একটু শরীর খারাপ ছিল, তো এখন ঠিক আছে। ও এখন ঠিক আছে। আমি এই যে ধরো ঠান্ডা লাগলে একটু দেখবে অস্বস্তি, ওদের হাঁচি হয়, বুঝতে পারবে। হাঁচি হলে তখন একটা ভালো মেডিসিন তোমরা হয়তো পেয়ে যাবে দোকানে, নিউডক্স ফোর্ট হচ্ছে ঠান্ডার মেডিসিন। যখনই তোমার ঠান্ডা লাগবে কোনো মুরগির, যদি তুমি দেখতে পাবে, তুমি একটা নিউডক্স ফোর্টের কিনে নেবে। ছোটো নিউডক্স ফোর্ট পাওয়া যায় যে কোনো ভেটেরিনারি শপে। আর সেখান থেকে তুমি সকালে এক মানে চিমটি, মানে এক চিমটি 2 আঙ্গুলের মাঝখানে যতটুকু পাওয়া যায় পাউডার, ওইটুকু একটা ছোট্ট একটু চামচের মধ্যে গুলে সকালবেলায় দিয়ে দেবে। আবার ঠিক সন্ধ্যাবেলায় বা রাত্রেবেলায় তোমরা যেরকম টাইম পাবে, লাস্ট যখন ওদেরকে ঢোকাবে তখন আবার একটুখানি দিয়ে দেবে। এরকম মোটামুটি ডেলি 3 দিন চালাবে। 3 দিন চালানোর পরে যদি দেখো যে শরীর ঠিক আছে তাহলে ওকে, আর যদি দেখো যে শরীর ঠিক নেই তাহলে আরও 2 দিন চালাবে। মাঝখানে তোমরা যেরকম খাবার দিচ্ছ, ছেড়ে রাখছো, সেরকম ছেড়ে রাখো, খাবার দাও। তাতে ভিটামিন দিচ্ছ বা ক্যালসিয়াম দিচ্ছ বা ভিটামিন দিচ্ছ, যাই দিচ্ছ সেটা তোমাদের মতন তোমরা দিতে পারো। কিন্তু ডেলি সকালে একবার আর রাতে একবার, ওই 2 আঙ্গুলের মাঝখানে নিয়ে একটুখানি পাউডার চামচের মধ্যে গুলে খাইয়ে দেবে, বা সিরিঞ্জে করে গুলে একটুখানি খাইয়ে দেবে। ডেলি যদি তোমরা এরকম 3 দিন পর পর খাও তাহলে মুরগির কিন্তু ঠান্ডা একদম কেটে যাবে। ঠান্ডা লাগলে কী হয়, ওদের গলা বসে যায়, কাশে, এবার নাক থেকে জলও বেরোয় অনেক সময়, কিন্তু তোমার এই প্রবলেমটা থাকবে না। দেখছো ও আগের দিন একদমই অসুস্থ ছিল, আজকে দেখো ঠিকঠাক আছে মোটামুটি। আমার 3 দিন আমি টানা চালিয়েছিলাম, এবং আমি করেছিলাম কি, আমার যেহেতু পুরো ব্যাচের মধ্যে ওর লেগেছিলো, আমি পুরো ব্যাচকেই 3 দিন অ্যান্টিবায়োটিক দিয়েছিলাম, সকালবেলায় প্লাস সন্ধ্যাবেলায়, এবং মাঝখানে যেরকম ভিটামিন দিচ্ছিলাম সেরকম দিয়েছিলাম। তাতে দেখলাম সবাই সুস্থ আছে। ওকে আমি আলাদা করে স্পেশাল ট্রিটমেন্ট আরও 2 দিন করবো। শরীর ঠিক আছে তবু আরও 2 দিন করে তারপর ছেড়ে দেবো। এই হচ্ছে গেল আমার ট্রিটমেন্টের। বাকি আরও ট্রিটমেন্ট যেগুলো থাকে তোমরা জানাতে পারো, কী কী ট্রিটমেন্ট তোমাদের দরকার পড়ে, কী কী টাইপের তোমাদের কাছে রোগ তোমরা দেখতে পাও, তাহলে আমি সেগুলো তোমাদেরকে জানাতে পারবো। ইমিডিয়েট হিসেবে আমার কাছে এটাই এসেছিলো, আমি সেটাই তোমাদেরকে জানালাম। আর আপাতত কিছু নেই এখন। আর যদি কিছু আসে ইন ফিউচার আমি অবশ্যই তোমাদেরকে জানাবো। ধন্যবাদ ফ্রেন্ড। আর তবে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না আমার চ্যানেলটা। আরও জানকারি পাবে, অনেক কিছু জানতে পারবে তোমরা। ধন্যবাদ।